আপনারা দেখতে পাচ্ছেন এখানে লঞ্চের কিনারায় নদীর কিনারায় আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের ভাঙনের দৃশ্য। জাহাজটি প্রায় ডুবন্ত অবস্থায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো এক দুর্ঘটনা ঘটিয়ে এখন সে শীতলক্ষা নদীতে শায়িত আছে। কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই লঞ্চটিকে উঠানোর কোনো ব্যবস্থা করেনি। এই লঞ্চটি যে শুয়ে আছে একবারে নদীর মধ্যে, একবার ডুবন্ত অবস্থায়। লঞ্চটি দুটি ভাগে ভাগ হয়ে গেছে। এই নৌযানটি একটি জাহাজ, কবে যে তারা উঠিয়ে নেবে তা মনে রাখবেন।